আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার যাচ্ছি তাই ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর মেইন টপিকটি হচ্ছে রিংনেট টিয়া পাখির ব্রিডিং প্রসেস। এই প্রসেসে আমরা 8টি পয়েন্ট আপনাদেরকে বলবো এবং আশা করি যে 8টি পয়েন্ট জানার পর আপনার পাখির ব্রিডিং সম্পর্কে আর কিছু জানা লাগবে না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। রিংনেট টিয়া পাখির ব্রিডিং প্রসেস। 1. সবার আগে পাখিকে ব্রিডিং করানোর জন্য এক জোড়া ভালো পাখি নিব যারা একে অপরকে পছন্দ করে এবং এরা দুইজন যাতে সুস্থ থাকে। 2. আপনি যেই জোড়াকে ব্রিডিং করানোর জন্য চেষ্টা করছেন সেই জোড়াকে অন্যান্য সকল পাখির জোড়ার বা খাঁচার থেকে আলাদা করে অন্য এক খাঁচায় রাখুন যাতে তারা একটু একাকিত্ব সময় পাক এবং একে অপরকে চিনতে পারে। 3. আপনাকে অবজার্ভ করতে হবে যে আপনার রিংনেট পাখিগুলোর জোড়া একে অপরকে পছন্দ করে কিনা এবং এরা মিটিংয়ের জন্য উৎসাহিত কিনা। ওরা যদি উৎসাহিত হয় তাহলে আপনি তাদেরকে মিটিং করাতে পারেন বা ব্রিডিং করাতে পারেন। যখনই দেখবেন আপনাদের এই রিংনেট পাখির জোড়াটি মিটিংয়ের জন্য প্রস্তুত বা তখনই আপনি তাদেরকে একটি কোর্স করে দিবেন ভিটামিনের বা মাল্টিভিটামিনের একটি কোর্স। 5. রিংনেট প্যারটরা শীতকালের ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারির মধ্যে ব্রিডিং করতে ভালোবাসে। আপনি যদি আপনার পাখিকে এর মধ্যে ব্রিডিং করতে চান তাহলে এদেরকে ভিটামিনের একটি কোর্স করিয়ে এদেরকে প্রস্তুত করুন। 6. আপনার রিংনেট পাখিকে ব্রিডিংয়ের জন্য অপেক্ষা করুন। একবার নেস্টিং বক্সটির সাথে যদি আপনার পাখির জোড়াটি অভ্যস্ত হয়ে পড়ে তাহলে তারা ওটার ভিতরেই ব্রিডিং করা শুরু করবে। 7 নাম্বার, যদি আপনার পাখিগুলো ডিম দিয়ে থাকে আর কোর্সটি কমপ্লিট করে থাকে তাহলে এবার ডিম থেকে বাচ্চা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। 8. যদিও ডিম থেকে বাচ্চা তাহলে আপনার এবার এটা খেয়াল করুন যে আপনাদের এই জোড়া পাখিগুলো কি বাচ্চাদেরকে ঠিকমতো খাওয়াচ্ছে কিনা, তাদের যত্ন নিচ্ছে কিনা। যদি নিয়ে থাকে তাহলে এদের বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।